আমাদের স্টুডিওতে এসেছেন কষ্ট করে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তোমাকেও আমার অনেক ধন্যবাদ, বহুকাল পরে দেখা হলো, অন্তরঙ্গ পরিচয় করার যে সুযোগ হলো, এজন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। কৃষানির কুটির, আমার সুজন বাদিয়ার ঘাট বই থেকে খানিকটা পড়ে শোনাচ্ছি। কুটি গড়াই নদীর তীরে, কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে, বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি, মাচানের পরে শিমলতার লাউ কুমড়ার ঝাড় আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফল যত যার, তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূকেও, মাঝে মাঝে সেথা এদো ডোবা হতে ছোট ছোট ছানালয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে, গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান করে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে, মটরের ডাল মুসুরের ডাল কালিজিরা আর ধনে লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে, লঙ্কার রং মুসুরের রং মটরের রং আর জিরাও ধনের রঙের পাশেতে আলপনা আঁকাকার, যেন একখানি সুখের কাহিনী, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এবাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি, সাঁজ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে, সামনে তাহার ছোট ঘরখানি ময়ূর পাখির মতো চালার দুখানা পাখনা মেলিয়া তারই ধ্যানে আছে রত, কুটির খানির একধারে বন শ্যাম ঘন ছায়াতলে মহারহস্য লুকাইয়া বুকে সাজিছে নানান ছলে, বনের দেবতা মানুষের ভয়ে ছাড়ি ভূমি সমতল হেথায় মেলিছে অতি চুপি চুপি সৃষ্টির কৌশল, লতা পাতা ফুল ফলের ভাষায় পাখিদের বুনো সুরে তারি বুকখানি সারা বন বেড়ি ফিরিতেছে ঘুরে ঘুরে, ইহার পাশেতে ছোট ঘরখানি এবনের বনরানী বনের খেলায় হয়রান হয়ে শিখিল শিথিল বসনখানি, ইহার ছায়ায় মেলিয়া ধরিয়া শুয়ে আছে যাবে শুয়ে ঘুম যাবে বলে মনের মতন করিয়া ইহারে গড়ি আছে নানা ছলে, সে ঘরের মাঝে দুটি পা মেলিয়া বসিয়া একটি মেয়ে পিছনে তাহার কালো চুলগুলি মাটিতে পড়েছে বে, দুটি হাতে ধরি রঙিন শিকায় রচনা করিছে ফুল, বাতাসে সরিয়া মুখে উড়িতেছে কবু দুই একটি চুল, কুপিত হইয়া চুলের সরাতে ছিঁড়িছে হাতের সুতো, চোখ ঘুরাইয়া সুতোরে শাসায় করিয়া রাগের ছুতো, তারপর শেষে আপনার মনে আপনি উঠিছে হাসি, আরও সরু সরু ফুল ফুটিতেছে শিকার জালেতে আসি, কালো মুখখানি বন লতাপাতা আদর করিয়া তায় তাহাদের গার যত রং যেন মেখেছে তাহার গায়, বনের দুলালি ভাবিয়া ভাবিয়া বনের শ্যামল কায়া জানে না কখন ছড়ায়েছে তার অঙ্গে বনের ছায়া। ছবির মতো লাগছিল। জসিম ভাই, 21শে ফেব্রুয়ারি আসছে, 21শে ফেব্রুয়ারির আমাদের বিশেষ অনুষ্ঠানের জন্য আপনার মন থেকে তো কখন এখান থেকে একটু বা কিছু একটু কয়েকটা লাইন পড়বেন কোথাও থেকে? আমার 21শে ফেব্রুয়ারির উপর কবিতা আছে কিন্তু আমি তো সঙ্গে আনি নাই ভাই। বেদের বাহর, প্রভাতে না হতে সারা গাঁওখানি কিলবিল করি ভরিল বেদের দলে, বেলোয়ারি চুড়ি চীনের সিঁদুর রঙিন খেলনা হাঁকিয়া হাঁকিয়া চলে, ছোট ছোট ছেলে আর যত মেয়ে আগে পিছে ধায় আড়াআড়ি করি ডাকে, এ বলে এ বাড়ি সে বলে ও বাড়ি ঘিরি আছে যেন মধুর মাসির চাকে, কেউ কিনিয়াছে নূতন ঝাঁজর
সবারে দেখায় গুমরে ফেলায় পা, কাঁচা পিতলের নলক পরিয়া ছোট মেয়েটির সুহাগ যে ধরে না, দিদির আঁচল জড়ায় ধরিয়া ছোট ভাই তার কাঁদিয়া কাটিয়া কয়, তুই চুড়ি নিলি আর মোর হাত খালি রবে বুঝি, কখনো হবে নয়। বেটা ছেলে বুঝি চুড়ি পরে কেউ, তার চেয়ে আয় ডালিমের ফুল ছিঁড়ে কাঁচা গাব ছেঁচে আঠা জড়াইয়া ঘরে বসে তোর সাজাই কপাল তীরে, দোষী ছেলে সে মানে না বারণ, বেদে নিড়ে দিয়ে তিন তিন সের ধান, কি ছাতার এক টিন দিয়ে গড়া বাঁশি কিনে তার রাখিতেছে হয় মান, মেজ বউ আজ গুমর করেছে শাশুড়ি কিনেছে ছোট ননদির চুড়ি, বড় বউ ডালে ফোড়ং যে দিতে মিছে মিছি দেয় লঙ্কা মরিচ ছুড়ি, সেজে বউ তার হাতের কাঁকন ভাঙিয়া ফেলেছে ঝাড়িতে ঝাড়িতে ধান, মন কষাকষি দর কষাকষি করিয়া বৃদ্ধা শাশুড়ি যে লবে যান, এমনই করিয়া পাড়ায় পাড়ায় মিলন কলহ জাগাইয়া ঘরে ঘরে চলে পথে পথে বেদে দলে দলে কোলাহলে গাও ওলট পালট করে, ইলিমিলি কিলি কথা কয়ে তারা রং বেরঙের বসন উড়ায়ে বায়ে, ইন্দ্রজেলের জালখানি যেন বেয়ে যায় তারা গাঁও হতে আর গাঁয়ে, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ছাড়িতে হেলা ভরে তারা ছড়াইয়া যেন চলে, হাতে হাতে চুড়ি কপালে সিঁদুর কানে কানে দুল পুতির মালা যে গলে, নাকে নাক ছবি পায়েতে ছাঁজর ঘরে ঘরে যেন জাগায় মহোৎসব, গ্রাম পথখানি রঙিন করিয়া চলে হেলে দুলে বেদে বেদে নিরেসব, দুপুর বেলায় কেলে বেদিয়া দুপুরের রোদে নাহিয়া ঘামের জলে, ননদিল তারে ডেকে নিয়ে আয় বসিবারে বল কদম গাছের তলে, কদমের ডাল ফোটা ফুল ভরে হেলিয়া পড়েছে সারাটি হালোট হালোট পা ভরে, ননদিল তারে ডেকে নিয়ে আয় বসিবারে বল বড় মন্টপ ঘরে, মন্টপ ঘরে মস্ত যে মেঝে এখানে সেখানে ইঁদুরে তুলেছে মাটি, ননদিল তারে বসিবারে বল উঠানের ধারে বিছায়ে শীতল পাঠিয়ে।